আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো কী রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে অবশ্যই দেখতে পাবেন এই ভিডিওতে। তো আজকের রেসিপিটি ছিল বেগুন দিয়ে মুরগির মাংস রান্না। তো আপনারা কখনো খেয়েছেন কি আমি জানি না। যদি না খেয়ে থাকেন, যদি ভালো লাগে আমার রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তো আজকে বেগুন দিয়ে রেসিপিটি বানানোর জন্য, বেগুন দিয়ে মুরগির মাংস রেসিপিটি বানানোর জন্য এখানে আমার আম্মু কেটে নিয়েছিল বেগুন, আলু, টমেটো, লঙ্কা, পেঁয়াজ এবং মুরগির মাংসটাও ধুয়ে পরিষ্কার করে দিয়ে একটু রেখে দিয়েছে। আর আমি একটু ভিডিও শুটিং করে নিয়েছি। যেহেতু চ্যানেলটা আমার, তো ভিডিও করার দায়িত্ব থাকবে আমার। তো যে যতই কাজ করে দিক না কেন, আমার খুব মনে হয় যে এটা করি ওটা করি, কিন্তু আমি এখন হয়তো করতে পারছি না। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আমার তো সব কিছু কাটাকুটি রেডি হয়ে গেছে, আর রেসিপিটি আমিই বানাবো। তো আমি নিজে না রেসিপি বানালে আমার কাছে ভালো লাগে না। আমি নিজেই রেসিপি বানিয়ে যদি আপনাদের কাছে শেয়ার করতে পারি তাহলে আমার ভালো লাগে খুব। তো আপনারা দেখতে থাকুন। একটা কড়া বসিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে অনেক সুন্দর সুন্দর কড়া আছে, আর আমি এই কড়াটায় রান্না করি। আপনারা হয়তো কি ভাবছেন জানি না, আমার এই কড়াটা রান্না করতে খুব ভালো লাগে। তো আপনারা রেসিপিটি দেখতে থাকুন। প্রথমে তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু বেশি পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে মুরগির মাংস সেটাও দিয়ে দিয়েছি। মুরগির মাংসের মধ্যে দুটো একটা পা ছিল, অর্ধেক করে নেওয়া হয়েছে, দুটো একটা মাথা ছিল, তো সেগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন মুরগির মাংসটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এই যে মুরগির মাংসের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো যে কোনো তরকারি যদি সুন্দরভাবে কষানো যায় তো তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আপনারা সবাই জানেন। তো আমিও সেইভাবে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, মুরগির মাংস কষাতে কষাতে খুব সুন্দর একটা ফ্লেভারও চলে আসছে মুরগির মাংসর মধ্যে থেকে। তো আরও একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি মুরগির মাংসটা। তো খুব সুন্দর করে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আর এই পর্যায়ে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। তো বেগুনটা হালকা একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এখন আমি এই পর্যায়ে কেটে রেখেছিলাম আলু, তো ওই আলুগুলো এখন বেগুনের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে আবারও ভালোভাবে মুরগির মাংস, বেগুন, আলু সব কিছু ভালো করে কষিয়ে নেব। তো আমি জানি না এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা কারা ধৈর্য ধরে দেখছেন। তো তাদের মধ্যে নতুন কেউ যদি হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যেতে পারে। আপনি চাইলেই সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এই যে দেখুন, বেগুন আর আলু কষাতে কষাতে আমি টমেটোও কেটে দিয়েছি। তো টমেটো দিয়ে আরও একটু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি উষ্ণ গরম জল একটু দিয়ে দিয়েছি। উষ্ণ গরম জল দিলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আপনারা সবাই জানেন। আর যারা জানেন না তারা অবশ্যই একটু শিখে নেবেন। তো এই যে আমি এখন যতটা পরিমাণ পানি লেগেছে ততটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি।
আর মাংসটা কষাতে কষাতে কড়ার গায়ে যে মশলাগুলো লেগেছিল, তো সেগুলো আমি একটু খুন্তির সাহায্যে ভালোভাবে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তো খুন্তি দিয়ে খুব ভালোভাবে তরকারির মধ্যে দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই যে এখন ফুটে উঠেছে, তো কিছুক্ষণ ফুটাতে হবে। তো আমি একটু একটু করে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু একটু করে খুলে খুলে দেখছি যে কেমন হয়েছে। তো এই যে আমার তরকারির ফাইনাল লুকটা দেখুন। আজকের বেগুন দিয়ে মুরগির মাংস রান্না রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো আমার তো খেতে খুব ভালো লেগেছিল এই রেসিপিটি। তো আপনারা যারা না বানিয়ে খেয়েছেন একবার ট্রাই করে দেখতে পারেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।